হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেন রোল রেসিপি শেয়ার করব। তো আশা করছি আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি 200 গ্রাম, জিরে গুঁড়ো নিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ, মরিচ গুঁড়ো নিয়েছি হাফ চামচ আর লবণ নিয়েছি হাফ চামচ। এখানে আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা নিয়েছি, গাজর কুচি নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। তো প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। এই জন্য আমি এখানে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। সাথে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পরে এটাকে আমি 10 মিনিট রেখে দিব। তো এখন আমি রোলের ব্যাটারটা রেডি করব। এই জন্য আমি একটা ডিম নিয়ে নিলাম, সাথে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই যে মেজারমেন্ট কাপে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপের মতন জল দিয়ে দিলাম। আপনাদের কম বেশি লাগতে পারে। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঘনত্বটা এতটুকু হবে। তো এখানটা আমি অল্প ব্যাটার নিয়ে নিচ্ছি। এটা আমরা রোল তৈরিতে ব্যবহার করব। তো এখন আমি মাংসগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো মাংসগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, সাথে গাজর কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন আমি 1 চামচ কর্নফ্লাওয়ারের সাথে 1 চামচ জল মিশিয়ে এগুলোর সাথে অ্যাড করে নিব। এতে করে মাংসের বাইন্ডিংটা ভালো আসবে। তো এখানে আমার চিকেন পোটা রেডি হয়ে গেছে। এখন আমি রোলের শিটটা রেডি করে নিচ্ছি। তো এই জন্য পরিমাণ মতো আমি ব্যাটার দিয়ে দিলাম। তো এক পাশ ভালো করে হওয়ার পর অন্য পাশে আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে আমি আরেকটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো শিট রেডি করে নিয়েছি। এখন আমি রোলটা রেডি করে নিব। এই জন্য আমি একটা শিট নিয়েছি, শিটের মধ্যে কিছুটা মাংস দিয়ে দিলাম। তো এখানে আমি 1 চামচ ময়দার মধ্যে 1 চামচ জল নিয়ে একটা ব্যাটার রেডি করলাম। এটাকে আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে রোলটাকে মুড়িয়ে নিচ্ছি।
এই যে তো আপনাদের দেখানোর জন্য আমি একটা করিয়ে নিচ্ছি। এই জন্য আমি কিছুটা মাংস দিয়ে দিলাম এখানে। এরপরে ময়দার ব্যাটারটা আমি লাগিয়ে নিলাম দুপাশে। এখন দুই পাশ থেকে এভাবে উঠিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। এই যে তো আমার সবগুলো রোল রেডি হয়ে গেছে। এখন আমরা যে ব্যাটারটা রেখে দিয়েছি এটাতে ডুবিয়ে নিব। এবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো রোল রেডি করে নিব। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি ফ্রাই করে নিব। এই জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি এক এক করে রোলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে দুই পাশে ফ্রাই করে নিচ্ছি। তো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে উঠিয়ে নিব। রেডি হয়ে গেল চিকেন রোল। তো আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো অনেক মজা হয়েছে, আশা করছি আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত। অন্য কোনো একটা রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ ও নিরাপদে থাকবেন।